কিনলে 21,200 তো ভালো দামে কিনেছো না ভালো কি করবে সুন্দর চেয়ার দেখে নিতে হবে দামটা কম করতে হয় 21,200 টাকা আজকের বাজারে আজকের বাজার হিসেবে গাই প্রায় তেলের তেলের মধ্যে ভালো 22 18-20 কেজি গোস আছে 18 কেজি 18-20 হ্যাঁ তা তো হবে হ্যাঁ বেশি 18-20 কেজি গোস হবে 20 কেজি গোশ আছে 20 কেজি 20 কেজি গোস হলে 21,000 টাকা